নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা JSM এর সবাইকে স্বাগত। আজকে আবার আমরা মা ছেড়ে চলে এসেছি ইটিং শো নিয়ে। আজকে আবার আমরা এই সমস্ত খাবার নিয়ে চ্যালেঞ্জ করব। আজকে খাবার আছে ভাত, এখানে আছে কলার যে মাঝের অংশ, কলা গাছের যে মাঝের অংশটা সাদা অংশটা বের হয়, আমরাকে ভাইদাল বলি, অনেকে কাঞ্জাল বলে। তো যেই হোক, কাঞ্জাল ভাজা, এখানে আছে ডাঁটা শাকের চচ্চড়ি, পটল ভাজা, আলুর ভর্তা, পাটা শাকের ঝোল। আর আজকে যে আগে খেয়ে নিবে তার জন্য প্রাইজ আছে। প্রাইজটা আমি এই বাটির মধ্যে রেখেছি, ঢাকায় রেখেছি। শীর্ষক জানে না এটাতে কী আছে, ওকে দেখতে দেইনি আমি। আর যে আগে খেতে পারবে না সে পরে খাবে, তাকে কান ধরে 3বার উঠবোস করতে হবে। ঠিক আছে? তো না খেতে পারলে কিন্তু কান ধরে 3বার উঠবোস করতে হবে। ঠিক আছে, আমি রাজি আছি। তাহলে শুরু করি। শুরু করা যাক। সব কিছু খেতে হবে, কোনো সবজি নষ্ট করা যাবে না। ঠিক আছে। একদিক থেকে ভালোই হয়েছে, ও খেতে বসলে এটা খাবো না সেটা খাবো না করতো না। চ্যালেঞ্জে নেবে আজকে সব খেতে হবে। কি হলো শীর্ষক? আর খেতে পারছি না আমি, এগুলো চর্চা একটু। নষ্ট নয়, খেয়ে নাও। পটলটা খাবো না। এই যে শুরু হয়ে গেল, পটলটা খাবো না, তাহলে আরেকটু আমাকে ধীরেই খেতে হতো না? তাহলে তুই খেয়ে নিতিস। যেই হোক,
চ্যালেঞ্জ আমি নষ্ট করি না, পরে ধীরে ধীরে খেয়ে নিবি। মনে আছে তো, কান ধরে উঠবস করতে হবে, খেতে পারলি না শাস্তি কিন্তু। কান ধরে উঠবস করতে হ্যাঁ, হবে। কান ধরে উঠবস করতে হবে 3 বার না খাওয়ার জন্য। আর এখানে প্রাইস আছে, আর যদি খেয়ে নিই আমি? যদি খেয়ে নিস, আমার আগে কই খেতে পারলি? বললা যে যদি না খেতে পারি এগুলো তাহলে কান ধরে 3 বার উঠবস করবো, কিন্তু আমি যদি এখন খেয়ে নিই এগুলো। তা আমি তো আগে খেয়ে নিছি, আমার থেকে আগে খেতে হতো সব। ঠিক আছে, প্রাইস পেয়ে এই গেলাম। যে আগে খেতে পারলে এই প্রাইসটা তোর ভাগে ছিল, কিন্তু এটা আমি পেয়ে গেলাম। যাই হোক, এখানে থাক, তুই সম্পূর্ণ শেষ কর আর কান ধরে উঠবস কর। তুই এই যে সবজি খেতে পারলি না, কেন নষ্ট করবি? নে, ঠিক আছে, কান ধরে উঠবস কান কর। ধরে উঠবস করতে এবার হবে। থেকে সব খেয়ে নিবি, তাহলে কান ধরে উঠবস করতে হবে না। 1 2 3 হয়ে হয়ে গেছে। গেছে। মনে রাখিস, সবজি খাওয়া খুব উপকার, শরীরের পক্ষে খুবই ভালো সবজি। আগে বস। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাদের মা ছেলের? ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আসছি আবার পরের ভিডিওতে। টাটা।